নমস্কার, মণিদীপার সাথে রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কাশ্মীরি চিকেন কারি। ভীষণ সুস্বাদু একটি রেসিপি আর বানানো খুবই সহজ। খুবই অল্প তেল ব্যবহার করে আজকে আমি এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আসুন দেখে নিই আজকের রেসিপি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিয়ে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা 600 গ্রাম চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো একটু বড় সাইজের নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একটা চা চামচের 3 ভাগের 1 ভাগ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব। চার মিনিট পর চিকেন ভাজা হয়ে গেছে। চিকেনের গা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার আমি চিকেনের টুকরোগুলো এক এক করে তুলে নিচ্ছি। চিকেনের টুকরোগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম আর দিচ্ছি 2টো তেজপাতা। ফোড়ন ভাজার সুগন্ধ বেরোলে 6টা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ অল্প ভেজে নিয়ে 1 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আদা আর রসুন ভালো করে কষিয়ে নেব। আদা আর রসুন ভালো করে কষিয়ে নিয়েছি। 2টো বড় সাইজের টমেটো অল্প জল দিয়ে মিক্সিতে বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো ও হাফ চা চামচ জিরে গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো নুন। 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা কালারের জন্য দিচ্ছি। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার 2 টেবিল চামচ টক দই অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আগে থেকে বেটে রাখা 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। ভালো করে কষিয়ে নেব। 1 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের সাথে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব। একটা চায়ের কাপে হাফ কাপ পরিমাণ গরম জল নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডার জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিল্ক পাউডারের পরিবর্তে আপনারা 1 কাপ পরিমাণ গরম দুধ দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওইটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চায়ের কাপের 2 কাপ পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলের পরিবর্তে আপনারা ঠান্ডা জলও দিতে পারেন, তবে গরম জল দিলে রান্নার স্বাদ বেড়ে যায়। ভালো করে মিশিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট রান্না করব। 15 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন চিকেন সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি ফ্লেভারের জন্য দিলাম। হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। 1 চা চামচ কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট হাই ফ্লেমে ফোটাবো। 1 মিনিট পর ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। এবার সার্ভ করব। এই সুস্বাদু কাশ্মীরি চিকেন কারি ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।